জানলা ধারে তিতলি বসে আকাশ পানে চায়, ইচ্ছে ডানায় উড়বে বলে মনটা ছুটে যায়। হঠাৎ এলো নীল পাখি এক মখমল ডানা মেলে, বলল ডেকে চল না তিতলি অচিন দেশে চলে। পাখির পিঠে সওয়ার হয়ে মেঘের দেশে গেল, নীল কাচের ওই গাছগুলো সব অবাক হয়ে রয়। পাখিরা সব গাইছে শেখা মিষ্টি মধুর গান, আকাশ থেকে ঝরছে কুসুম জুড়ায় সবার প্রাণ। রাম হনুটা বাঁকিয়ে রাজা মুকুট মাথায় পরে, দুঃখ সেথা নেই কোমটে খুশির হাওয়া ওরে। মেঘের ভেলায় ভাসছে সবাই সারাটা দিন ভরে, সেই দেশেতে হারিয়ে যেতে মনটা কেমন করে। ফেরার পথে নীল পাখিটা দিল একটি পালক, বালিশ নিচে রাখলে ওটা জ্বলে জাদুর আলোক। রজনী শিরাতে তিতলি এখন সেই পালকের টানে, স্বপ্নে গিয়ে ওরে আবার অচিন দেশের গানে। এই ধরনের সুন্দর সুন্দর নতুন কার্টুন ভিডিও দেখতে এই পেজটি ফলো করে দিন, এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন। এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।